টাইম। নমস্কার বন্ধুরা, আজ দেখাবো সিলিং ফ্যানের বিয়ারিং কিভাবে পাল্টাতে হয়। প্রথমে ফ্যানের 1, 2, 3 এই 3টে নাট খুলে নিতে হবে একটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে। তারপর এই যে গ্যাপ আছে, গ্যাপটা একটা স্ক্রুড্রাইভার ঢোকাতে হবে, না হলে এটাকে উল্টো করে নিয়ে উল্টো করে বন্ধুরা, এই বিয়ারিংটা আওয়াজ আসছে, এইটা চেঞ্জ করব। আপনারা শুনতে পারবেন আওয়াজটা। দেখুন, এটা এখন পোলারের, এই যে পোলার দিয়ে এটাকে খুলে নেব। আমার এটা 2-in-1 পোলার। এটা 62 1 বা 2, যেটা বিয়ারিংয়ের সাইজ, সেটা এটা এটা দিয়ে দুটোই খোলা যায়, নিচে এবং উপরে। এই যে আপনাদের খুলে দেখাচ্ছি বিয়ারিং। এটা হচ্ছে 62 2 এর বিয়ারিং। মার্কেটে আপনারা মোটামুটি 30, 35, 40 যে যেমন নেয় এরকম টাকায় পেয়ে যাবেন। এটা আমি এখানে লাগাবো। প্রথমে খুলে নিচ্ছি। ভালোই টাইট ভাবে রয়েছে বিয়ারিং। তখন তো ফ্যান বিয়ারিংটা উঠে এসছে এর ভিতর, দেখাচ্ছি আমাদের। এই যে একদম সেম। এবার আমরা এই বিয়ারিংটা এখানে ইনস্টল করব একটা হাতুড়ির মাধ্যমে। হালকা হালকা বাড়ি দিলে ব্যাস হয়ে গেছে। এবার আমরা কয়েলটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। আমার নিচের বিয়ারিংটা ভালো আছে, এটা 62 1 এর বিয়ারিং, অথবা এটা আমি চেঞ্জ করবো না। এবার এইভাবে আমরা কয়েলটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। এবার হালকা চাপ দিয়ে এটাকে বসিয়ে দেবো, বা এইভাবে হালকা। ব্যাস, এটা বসে গেছে। এবার একটু ঘুরিয়ে দেখে নেবো ভিতরে বসে। ব্যাস, হ্যাঁ। এবার এর উপরে একটা ওয়াশার রয়েছে, ওয়াশারটা দিয়ে দেবো। তারপরে এই ক্যানোপিটা এর উপর দিয়ে দেবো। ক্যানোপি না, এটা বডি। ক্যানোপি বলে ফ্যানের উপরের এইগুলোকে ক্যানোপি বলে। এটা বডি, উপর এবং নিচ দুটো আলাদা আলাদা পার্ট হয়। এখানে রাখলে আপনারা ধরে দিতে হবে, হালকা একটু ঘামাতে এবং
নাটগুলো সূর্য দেখে নিতে হবে, দিয়ে আবার 3টে নাট থাকে বডির, 3টে নাট ঠিকভাবে টাইট করে লাগিয়ে দিতে হবে। তাহলেই আপনারা ঘরে খুব সহজেই বিয়ারিং চেঞ্জ করতে পারবেন। ব্যাস, নাটগুলো আমি আঁকছি। আমার ফ্যান বিয়ারিং লাগানো কমপ্লিট। এবার আপনাদের ফ্যানটা পুরো কানেকশন করে উপরে লাগিয়ে দেখাবো। বন্ধ করো, বন্ধ, এটা দিই।